পুরান কথা করুন আর দশহরাতে নামে রাজা সর্বলোকে করে পূজা গো দশহরাতে নামে রাজা সর্বলোকে করে পূজা দশহরাতে নামে রাজা সর্বলোকে করেন পূজা আগামী গেলেন শোন করতে গেলেন গো সারথি ও সারথি আমার রথটাকে একবার সাজিয়ে নিয়ে এসো আমি একটু মৃগ অন্বেষণ করতে যাবো বহুদিন হলো মৃগ অন্বেষণ করতে যাওয়া হয়নি আজ আমার মনটা বড় ব্যাকুল হয়ে উঠেছি তো মৃগ অন্বেষণে যেতে হবে সারথি সারথি রথটাকে সাজিয়ে নিয়ে এসো যথাজ্ঞা মহারাজ ওই তো অদূরে একটা মৃগের আওয়াজ মনে হচ্ছে যাই যাই আরেকটু বনের মধ্যে এগিয়ে দেখি অনেকক্ষণ তো হয়ে গেল কিন্তু একটু মৃগের সন্ধান পেলাম না আজ বোধহয় আমার মনের আশা বিফলে যাবে আমি যে ক্লান্ত আমি যে পরিশ্রান্ত একটু বৃক্ষ তলে বসে বিশ্রাম করি ততক্ষণে দেখি কোনো মৃগের সন্ধান পাই কিনা ওরা যা খোঁজিলে অনেক না পায় মৃগের জন্য চল খোঁজিলে অনেক না পায় মৃগের অন্বেষণ বুঝিলে অনেক না পায় মৃগের অন্বেষণ বুঝিলে অনেক না পায় মৃগের অন্বেষণ শান্ত হয়ে বসে শান্ত হয়ে বসে মিথ্যা হইল পর্যটন ভাবিলে মনে মন মিথ্যা হইল পর্যটন শান্ত হলে বসে বৃক্ষের মনি দেখে বলে সিন্ধু তুমি কোথা হলে শীঘ্র হলে কোথা হলে শীঘ্র হলে কোথায় বাবু সিন্ধু কোথায় বাবু সিন্ধু একটিবার এসে একটিবার আমাদের কাছে এসো বাপ সিন্ধু পিতা পিতা আমি আসছি ওই আমার সুখ হয়েছে আমার সুখ হয়েছে বলে বল যাহে বাতা
উঠায়েছে কলে বর যাবে বাঁচা সোহর দিলাম বলার নাহি কৃষ্ণায় কলো বরে কপি পাতা হয়েছে সিন্ধু সিন্ধু এসে একবার কাছে এসো সিন্ধু আমার যে ভীষণ জল তেষ্টা পেয়েছে সিন্ধু বুকটা যে ফেটে যাচ্ছে ঠিক আছে পিতা আমি আপনার জন্য জল নিয়ে আসছি তাই যাও সিন্ধু আমার একটু অপেক্ষা করুন পিতা আমি পুরীর সরোবর থেকে এক্ষুনি আপনাদের জন্য জল নিয়ে আসছি আপনি একটু অপেক্ষা করুন তাই যাও বা अब जे यादा बोलिया पिता चलिलेन सिंधु तथा जे यादा बोलिले पिता चलिलेन सिंधु तथा सनकुंजे लये गमन कहले अगल मोहले কুম্ভলে মাথে গমন করিল পথে উপনীত সরোবরের নীরে উপনীত সরোবরের তীরে এই তো মনে হচ্ছে একটা মৃগ এসে জল অন্বেষণ করছে কিন্তু কোথায় কোথায় আমি তো কিছু দেখতে পাচ্ছি না মনে হয় অনেক দূরে তাহলে আমাকে একটা কাজ করতে হবে ওই মৃগকে হত্যা করতে গেলে আমাকে শব্দভেদী গান প্রয়োগ করতে হবে ওই মৃগ যেখানেই থাকুক না কেন ওর বক্ষে গিয়ে পতিত হবে রাজা জহলে রোহ কল্ল শুনি রাজা ভাবেন মৃগজ্ঞানী জহলে রোহ কল্ল শুনি রাজা ভাবে মৃগজ্ঞানী মৃগ বুঝি দিয়েছে ব্যাধি জোরে বান পরে রাজা ব্রহ্মজ্ঞান শব্দ ভেদি জোরে বান করে অগ্নিহেন জলে বানের মুরে রাজা ছাড়িলেন করিল সিংপুর প্রাণ গো সর্বনাশ আমার ওদিকে পিতা মাতা জলের চোখে হাহা করে কাঁদছে আমি বললাম আপনি একটু অপেক্ষা করুন আমি একটু দূরে সরোবর থেকে জল নিয়ে আসছি কি সর্বনাশ আমার বলো আমি তো চোখ করতে পারছি না ঠাকুর কোনো বাড়ি থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি
না না, এই সীমান্ত বড় নদী কেউ থাকতে পারে না। এই সরোবরের দিক থেকে একটা কেমন শব্দের ঘরে ভেসে আসছে। তাহলে তাহলে কি আমার প্রাণটা তার বুকে পতিত হলো? ঠাকুর ঠাকুর, এমন কি যেন কখনো না হয়। তাই একটু এগিয়ে গিয়ে দেখি কি হয়েছে ব্যাপারটা। ঠাকুর, আমি বোধহয় অনেক পাপ করেছি যে আমার অন্ধ পিতা মাতার মুখে একটু জল তোলা দিতে পারলাম না। আমি বোধহয় অনেক পাপ করেছি ঠাকুর। তুমি আমার অন্ধ পিতা মাতাকে দেখো ঠাকুর। বলে কে মারিল দারুণ বান, বন্ধ হরিল আমার প্রাণ। কে মারিল দারুণ বান, বন্ধ হরিল আমার প্রাণ। কোন আমার কথা হলো বন্ধ, ওই আমার পিতা রইল বলে এসেছিলাম জল শোনে। পিতা মাতা রইল বলে এসেছিলাম জল শোনে। তাহারা দুই জন পিতা মাতার জন্য জল নিতে এসেছিল। তারা কি কোনো অন্ধ? ঠাকুর, কি ভুল করলাম? যে আপনার এই সম্পর্কে বাদ মেরে আমার জীবনটা আমার অন্তরের কাছ থেকে মনের মধ্যে বসে আছে আমি তাদের জন্য জল দিয়ে যাব। আমার যে কোনো জল দিয়ে যাওয়ার হবে না। আমি কে হতো দশরথ রাজা। ভুলটা আপনার নয় মহারাজ, ভুলটা আমার। ছোট্টবেলা থেকে শিকার করে করে অনেক বলে পশু পাখি আমি হত্যা করেছি। তাই আমার ঠাকুর হয়তো আমার এই প্রতিশোধ দিয়েছে। আমি আর বাঁচতে পারবো না মহারাজ। আপনাকে একটা কথা বলি মহারাজ, আমি যদি এই সুন্দর ভূমন থেকে চলে যাই, আপনি আমার অন্ধ পিতা মাতাকে একটি বাড়ির জন্য আমার নিয়ে যাওয়ার কথা শুনে একটু তাদের জল দান করবে। জল সারা জীবনের যে সঞ্চয়টুকু করেছিলাম আজকে সেটা খেয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে দিলে। কি ভুল করলাম? আমি একটা অবৈধ বালককে হত্যা করলাম। ঠাকুর, তুমি আমাকে ক্ষমা করো। পরপর 49টি বিয়ে করলাম, একটা পুত্র সন্তানের ভোগ আমি দেখতে পেলাম না। আমি পুত্র হওয়ার কি যন্ত্রণা, বাবা হলো সেই কি করে। ঠাকুর, তুমি আমার আমাকে ফিরে বললে চলবে না। ওই বালকের কথাটুকু অন্তত আমাকে পালন করতে হবে। তাই দেখি ওই গ্রামের ভিতর পিতা মাতা কোথায় থাকে তাদের জন্য বর্ষার জল দিয়ে দিতে পারি, তাহলে তার থেকে আমি হয়তো একটু মুক্তি পাবো।
চলিলে নয়নের পুরী গো মহারা মনি কান্ধে গোহরি চলিলে নয়নের পুরী গো উপহৃত হইল মাথা উপহৃত হইল মাথা সিন্ধু সিন্ধু বলে ডাকে মহাপুত্র দিল তাকে অন্ধকি অন্ধকি বলো অনেকক্ষণ গেছে আমাদের সিন্ধু সে তো এখনো ফিরে এলো না অন্ধকি আমি যে আর সহ্য করতে পারছি না অন্ধকি আমার যে বুকটা চেষ্টায় ফেটে যাচ্ছে অন্ধকি কোথায় বাবু সিন্ধু কোথায় বাবু সিন্ধু তুমি বাবা তাড়াতাড়ি করে জল নিয়ে এসো আমার আগে আর সহ্য করতে পারছি না অন্ধকি অন্ধকি আমাদের সিন্ধু তো সরোবরে অনেক আগে গেছে জল আনতে এখনো তো ফিরল না কোনো বিপদ হয়নি তো বাপ সিন্ধু সিন্ধু কোথায় বাপ সিন্ধু তুমি সিন্ধু বলে চিৎকার করছে সিন্ধুর পিতা মাতা তাহলে ওই বালকটির নাম কি সিন্ধু দেখি জলটা নিয়ে এগিয়ে গিয়ে দেখি ও ঠাকুর তুমি আমাকে তুমি বাবু তাড়াতাড়ি চলে এসো আমরা যাওয়ার চেষ্টা সহ্য করতে পারছি না বুকটা তো ফেটে যাচ্ছে সিন্ধু অন্ধকি অন্ধকি ওই দেখো আমার মনে হয় সিন্ধু ফিরে আসবে ওই পায়ের শব্দ শুনতে পাচ্ছ ওই দেখো ওই এসো বাপ সিন্ধু দাও দাও বাপ আমাকে একটু দিশটা জল দাও বাপ আমার যে বুকটা শুকিয়ে কই সিন্ধু বাপ একবার আমার কাছে আয় না বাপ সিন্ধু আয় একবার আমার কাছে আয় বাপ সিন্ধু সিন্ধু ওই একবার আয় আসছিস না কেন বাবা কি রে বাবা কথা বলছিস তোর এত বিলম্ব হলো কেন সিন্ধু কথা বলছে না আমাদের সিন্ধু তো এমন কোনো দিন করে না বাবা মা মা বলে তোমাকে জড়িয়ে ধরে অন্ধকি বুকে টেনে নাই আমার বাপ বাপ বলে কই সিন্ধু বাবা সিন্ধু কথা বলছিস তুমি কি সিন্ধু সিন্ধু বলে পাগল হয়ে যাচ্ছি তবে আমি একটি বাড়ির জন্য সিন্ধু হয়ে ওনার পক্ষে গিয়ে পড়বো ওকে ঠাকুর তুমি আমাকে পথ বলে দাও তুমি আমাকে পথ বলে দাও সিন্ধু তুই তো অন্যদিন এমন দেরি করিস না আজ কেন এত দেরি করছিস আয় আয় বাবা একটু কাছে আয় সিন্ধু আয় কই সিন্ধু একই অন্ধকি এই যে আমাদের সিন্ধু নয় সত্য করে বলো তুমি কে আমার সিন্ধু কোথায় নাই সুতরা সুতরা তুমি কে আমার সিন্ধুকে সরবারিতে আনতে গিয়েছিল আমার সিন্ধু কোথায় সিন্ধু বলে সিন্ধুকে যাবো তাই
তাহলে তুমি কে? সত্য করে বলো আমাকে। আমি আমি হলাম সেই হতভাগা দশরথ রাজা। দশরথ রাজা কেন? তাহলে আমার সিন্ধু কোথায় গেছে? আমার সিন্ধুকে তো দেখছি না। সিন্ধুকে আর নাই, সেই পৃথিবী ছেড়ে চলে গেছে। তাহলে কি হয়েছে আমার সিন্ধু? শোনো রাজা দশরথ, শোনো তাহলে, আমি যেমন পুত্র শোকে হাহাকার করছি, তুমিও তুমিও পুত্র শোকে মৃত্যু বরণ করবে। এই অভিশাপ তোমাকে দিলাম। তুমি মৃত্যু বরণ করবে। মৃত্যু বরণ করবে। একটি নয়, কোন 50টি বিয়ে করলাম মনি ঠাকুর, কিন্তু একটা পুত্র সন্তান আমার ছেলে না। আমি তাকে অভিশাপ দিচ্ছি। ও রাজা দেব তোমায় অভিশাপ, পাইবি রাজা মনসাপ। দেব তোমায় অভিশাপ, পাইবি রাজা মনসাপ। পুত্র শোকে বাসি বড় হবি, পুত্র শোকে বাসি বড় হবি। আমি যেমন পুত্র শোকে কাতর হয়ে হাহাকার করে বেড়াচ্ছি, তুমিও যেমন পুত্র শোকে ফাঁসি হয়ে থাকবে। এই আমার মন্দির লক্ষ্য কোনদিন লঙ্ঘন হতে পারে না। এই অভিশাপ ফিরিয়ে নেই মনি ঠাকুর, আপনার অভিশাপ আপনি দয়া করে ফিরিয়ে নেন। না, মনিরঙ্গ কখনো সম্মান হতে পারে না। তখন হেসে বলে দশরথ, বিয়ে বললাম শত শত। হেসে বলে দশরথ, বিয়ে বললাম শত শত। একটা পুত্র না হইল আমার বহরে জন্ম নেবে তোমার ঘরে গো। মোহনি বলে আমার বহরে জন্ম নেবে তোমার ঘরে গো। জন্ম নেবে কৌশলার তুমি যে বলছো আমার পুত্র নেই, আমি তোমাকে বর প্রদান করছি। আমার এই ঘরে তোমার ঘরে জন্ম নেবে কৌশল্যার উদরে একটি পুত্র, আর সেই পুত্র সাথে তুমি ঘরে ফাঁসি মারা হয়ে যাবে। এই অভিশাপ আমিও তোমাকে দিলাম। মনি ঠাকুর, আপনি আমাকে ক্ষমা করুন। আমি না আপনার তারি ভাই বিষ্ণু বংশে জন্ম নেবে তোমার বংশে গো। চারি ভাই বিষ্ণু বংশে জন্ম নেবে তোমার বংশে। চারি ভাই বিষ্ণু বংশে জন্ম নেবে তোমার বংশে। শ্রীরাম তোমার দেশ পুত্র
সেই পুত্র যখন পিতৃ সত্য পালিবারে বনে যাবে, আর সেই পুত্র থেকে তুমি ঘরে বাঁশি বলা হয়ে ক্ষমা ক্ষমা তো কিছুতেই করবো না পাপিষ্ঠ। তোকে যে অভিশাপ দিয়েছি সেই মণিবাক্য কখনো লঙ্ঘন হবে না, এই আমি অভিশাপ দিয়ে দিলাম। তবে পালা আমার সাঙ্গ হলো সবে মিলে হরি বলে গো রাজা আইয়ে যায় আমি হয়তো পিতা হতে পারবো কিনা জানি না, তাই আমি তোর পিতা হয়ে তোর শেষ কর্মটুকু অধীন করে দেব।